আজকে তো বাসায় ব্যায়াম করতে করতে যাব। এইটা আবার কে ফেললো? তবে রে, গাড়িতে বসে বসে বোতল ছড়া হচ্ছে। দাঁড়াও, মজা দেখাচ্ছি। এই যে, এই নেও তোমার বোতল। আরে পিউমা, রাস্তায় এইভাবে লোকেদের সাথে ঝগড়া করতে হয় না। ভাই, ছোট মেয়ে ভুল করে বলে ফেলেছে। পিউমা, চলে এখন বাড়ি যাই। বাবা সকাল সকাল ফোনে টিকটক দেখতে বসে গেছে। আজকে তো বাবার খবর আছে। বাবা, এই দেখো, আমি এইভাবে সিদ্ধ ডিম মাথায় ভেঙেছি। তুমি কি আমার মতো ভাঙতে পারবে? এইটা কোনো ব্যাপার নাকি? এই দেখো। আরে বাপরে, কি দুষ্টুই মেয়েটা। কাঁচা ডিম ছিল, আমাকে বললো না, আমাকে গাধা বানিয়ে দিল।